মিরাজটা দাও ভাই। ঠিক তুমি দিয়ে না দেন। হ্যাঁ হ্যাঁ দশ 11 বললি অবস্থা 16 17 এটা পড়ে গেছে। আগে না দাঁড়াও। কত বড় মেয়ে এটা? ওদের ময়লা বড় এদিনে বলে দিবা ভাই হাতের জিনিস সব তোমার ওই একটা তো কুড়ি। শুনে কত কই যাবে 20 ওগুলো দেখে নি এই যে এই নারকেলটা কত বড় হিসাব করা বড়। ওরা কি আমি 21 যার কথাগুলো মনে সেলাই করতে কষ্ট হবে না। চলো আগে না। 22 ওই ওটা দিয়ে 23 ডোবের বস্তা তো দাম একটু কষ্ট হয়েছে। তুই কি গুলি একটা গুনে 23 বুঝিস না না দুইটাই দিয়েছে, বউ দুইটা দিছে না। 24 আর আর এক দুটা সেলাই করবা নাকি আমি তো এই চিন্তা করতেছি। চ্যানেলেতে বন্ধুদের এই গলে বাস দিয়ে আছে দিয়ে না আর দিয়ে না দিয়ে না। আমাকে একটা দাও দুটো আনতে দশ বসতে পারো